ভাবুন তো, এমন এক ধানক্ষেত যেখানে কাদা মানুষের কাঁধ পর্যন্ত উঠে আসে, তবুও সেখানেই চাষ হয় ধান। ভিয়েতনাম ও ফিলিপাইন সহ দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অঞ্চলে রয়েছে এমন গভীর কাদা ধানক্ষেত, যাকে বলা হয় হুয়াং ক্ষেত বা গভীর কাদা ক্ষেত। এগুলো অনেকটা জলাভূমির মতো, যেখানে কাদার স্তর 1 মিটার বা তারও বেশি গভীর হতে পারে। এর প্রধান কারণ ভূগর্ভস্থ পানির স্তর অনেক উঁচু এবং জমিতে পানি নিষ্কাশন করা খুব কঠিন, ফলে মাটি দীর্ঘ সময় ভেজা ও নরম অবস্থায় থাকে এবং তৈরি হয় গভীর কাদার স্তর। ধান কাটার সময় কৃষকরা পায়ে প্লাস্টিকের বালতি বা বড় পাত্র পরে নেন, যাতে শরীরের চাপ ছড়িয়ে যায় এবং কাদায় আটকে না যান। আর কাটা ধান পরিবহনের জন্য কখনো মোটরসাইকেল ব্যবহার করতে হয়, আবার অনেক সময় কাঁধে করেও বহন করতে হয়। পৃথিবীর এমন অদ্ভুত ও অবিশ্বাস্য তথ্য জানতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন অদীপ অফিসিয়াল।